আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। মাইমেনসিং ব্লগসের পক্ষ থেকে আপনাকে জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি ময়মনসিংহ এর প্রেস ক্লাব সিঙ্গার শপে। এখানে 2022 সালে সিঙ্গারের প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট প্রাইসগুলো আজকে আপনাদের মধ্যে শেয়ার করব। আপনারা যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা করতে সাহায্য করবে আমাদের মিলন ভাই। তো চলুন মিলন ভাইয়ের সাথে আমরা একটু পরিচয় হয়ে আসি। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা মিলন ভাই, আমরা প্রথম কোন প্রোডাক্ট দিয়ে শুরু করব? আমরা ফার্স্ট আপনার ফ্রিজ দিয়ে শুরু করতে পারি। ফ্রিজ দিয়ে শুরু করব? জি। আচ্ছা চলুন তাহলে আমরা ভিডিও শুরু করি। হ্যাঁ শুরু করি। এটা হচ্ছে আমাদের সিঙ্গারের একটা নিউ অ্যারাইভাল প্রোডাক্ট। এটা হচ্ছে নতুন আসছে এই প্রোডাক্টটা আমাদের। এটা হচ্ছে আপনার 178 লিটার বলা হয় এটাকে। আচ্ছা। আপনার বর্তমান মূল্য আছে 27690। 27690 টাকা। 90 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে এই প্রাইসটা আছে আমাদের বর্তমানে। আর এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ডিপ। আচ্ছা। আর নিচে হচ্ছে এটা আপনার নরমাল। ওকে। এই ফ্রিজটা সম্পর্কে আপনাদের আমি একটু কথা বলতে চাই, জানাতে চাই। এটা হচ্ছে আমাদের সিঙ্গারের প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা আপনার 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি হবে। আচ্ছা। আর আদার্স 2 ইয়ার্স যেগুলো আছে এগুলো আপনার আদার্স অন্যান্য পার্টস এগুলো টোটালি ফ্রি সার্ভিস, এবং এটা হোম সার্ভিস হবে। হোম সার্ভিস, যে কোনো সমস্যা হলে পরে আমরা বাসায় গিয়ে খুব আপনার দ্রুত এবং গুরুত্ব সহকারে আমরা সার্ভিসটা দিয়ে থাকি। আচ্ছা। খুব বিশ্বস্ততার সাথে। আচ্ছা। আর এরপরে যে প্রোডাক্টটা আছে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এটা নতুন আসছে। এটা হচ্ছে আপনার 198 বিসিডি 198 আরজি। আর এটা হচ্ছে আমাদের এই ফ্রিজটার মডেল নাম্বার। আচ্ছা ঠিক আছে। এটা আপনার বর্তমান মূল্য আছে হচ্ছে 29990 টাকা। আচ্ছা, আমরা মূল্যটা মিলন ভাই একটু পরে শুনবো। আগে হচ্ছে যে বর্তমান যে মূল্যটা, এই মূল্যটা আগে বলে তারপর হচ্ছে ডিসকাউন্ট মূল্যটা বলবেন। ঠিক আছে। আসলে এখানে আরেকটু আছে, আরেকটা বিষয় হচ্ছে আমাদের আসলে বর্তমানে যে আরেকটা অফার চলতেছে, এই অফারটা হচ্ছে হলো ফ্রিজের মূলত যে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা দেওয়ার পরে আমরা সরাসরি প্রাইসটা লিখে থাকি। আচ্ছা আচ্ছা। ডিসকাউন্ট এখানে শো করি না, কারণ হচ্ছে হলো আমাদের ক্যাশ এবং কিস্তি, আমরা ক্যাশ এবং কিস্তি দুইভাবেই সেল করি। আমাদের ক্যাশ এবং কিস্তির প্রাইস দুটো একই থাকে, প্রোডাক্টের ক্ষেত্রে একই থাকে। জি। আর আমাদের ওই অফারের ক্ষেত্রে যদি আসি, তাহলে আমাদের নতুন একটা অফার যোগ হয়েছে। এটা হচ্ছে হলো আপনার SMS এর মাধ্যমে আপনার 100% একটা ফ্রিজ যদি কিনেন আপনি, তাহলে ওটা 100% আপনার ওই উপহার জেতার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা। আর আরেকটা যেটা আছে এটা হচ্ছে হলো গিয়া আমরা যখন মেসেজটা দিব আপনার ফোনে, আপনি যখন প্রোডাক্টটা ক্রয় করবেন করার সাথে সাথে আমরা একটা মেসেজ দিব আপনাকে। ওই মেসেজটার সাথে সাথে রিপ্লে আপনার সরাসরি একটা ডিসকাউন্ট চলে আসবে। আচ্ছা। সাথে সাথে চলে আসবে। এটা আরেকটা যেটা আছে ওটা হচ্ছে হলো গিয়া ওই 100% ফ্রির যে সুযোগটা আছে, কাস্টমার যেটা পাবে, এটা 72 ঘন্টা পর্যন্ত সময় নেবে। 72 ঘন্টা পর্যন্ত সময় নেবে। যদি 72 ঘন্টার মধ্যে কাস্টমারের কাছে যদি ওই মেসেজটা পুনরায় আবার আসে, তাহলে কাস্টমার যে প্রোডাক্ট আমার কাছ থেকে ক্রয় করছে ঠিক ওই প্রোডাক্টটাই সে 100% ফ্রি পাবে। ওই কাস্টমার চাইলে ওই প্রোডাক্টের ভিতর ওই প্রোডাক্টটা নিতে পারে, অথবা চাইলে ওই প্রোডাক্টের সমতুল্য যে টাকাটা চলে আসে উনি চাইলে ওই টাকাটাও ফেরত নিতে পারবে। আচ্ছা আচ্ছা। এই হচ্ছে আমাদের ইয়াটা। এই জন্যই আমাদের মূলত সরাসরি প্রাইসটা আমরা উল্লেখ করে থাকি এখানে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এরপর আমরা কোন ফ্রিজটা দেখব? এরপরে আমাদের আরো ফ্রিজ আছে, আমাদের অসংখ্য ফ্রিজ আছে, অনেক ফ্রিজ আছে। আরেকটা মডেল আছে আমাদের নতুন আসছে একদম, এটা সর্বশেষ আপডেট মডেল। এটা হচ্ছে 192 লিটার আমরা যেটা বলে থাকি। আচ্ছা। আমরা আসলে এখন আগে একটা সময় ছিল যেটা সেফটি হিসেবে ইয়া করা হয়তো, আসলে এখন সব ফ্রিজ যা আছে সব লিটারে চলে আসছে অলরেডি। এবং আমাদের ফ্রিজের কিছু গুণগত মান এবং বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো আপনাকে আমি একটু জানাতে চাই রাজ ভাই। এটা হচ্ছে আমাদের ফ্রিজের ইয়াটা, হ্যাঁ, ডিসপ্লে। এখানে কিছু কনফিগারেশন দেওয়া আছে, এই কনফিগারেশনটা আমি আপনাকে দেখাতে চাই। আচ্ছা অবশ্যই। এটা হচ্ছে আমাদের R600 গ্যাস। এই গ্যাসটা আমরা ফ্রিজটাতে ব্যবহার করে থাকি, এটা হচ্ছে একটা গ্যাসের নাম। আচ্ছা। তো এই গ্যাসটার মূলত কারণ হচ্ছে হলো গিয়া আপনার ফ্রিজের যে ঠান্ডা কুলিং যেটা আসে, এই গ্যাসটা মূলত আপনার ফ্রিজটাকে খুব দ্রুত ঠান্ডা করবে, এবং ফ্রিজটা আপনার খুব দ্রুত ঠান্ডা করার পরে আপনার যে ইয়াটা আছে কপার ইয়ে আছে, আরেকটা যেটা আছে এটা আপনার এখানে দেওয়া আছে 8 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি। এটা আসলে এখন আপনার সব ফ্রিজ যেটা আছে এটা আপনার 10 ইয়ার্স চলে আসছে এখন। আচ্ছা। আপনি এই ফ্রিজটা তো 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি লেখা আছে, যদিও কম্প্রেসারটা এখন আমরা ওয়ারেন্টি দেই না, এটা সরাসরি গ্যারান্টি হয়ে যাবে। কোনো সমস্যা হলে পরে আপনার এটা গ্যারান্টি দিব আমরা, কম্প্রেসারটা 10 বছর পর্যন্ত। আর এখানে আরেকটা যেটা দেওয়া আছে আপ টু 50% ইলেকট্রিক সেভার।
আপনি এই ফ্রিজটাতে 50% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আচ্ছা, যদি কথার কথা যদি 100 টাকা বিল আসতো নরমালি, তো ওই 100 টাকার জায়গাতে এখন আপনার এই ফ্রিজটাতে 50 টাকা মাত্র বিল আসবে। আমাদের একটু খুলে দেখাবেন ফ্রিজটা? জি অবশ্যই, আমি আপনাকে ফ্রিজটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে আমাদের উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, এবং এটা কোয়ালিটি খুবই ভালো এবং এটা আপনার রিভিউ অনেক ভালো, আমরা এটা অনেক বিক্রি করছি, কোনো কমপ্লেইন নাই। এরপর আরেকটা ফ্রিজ আমি আপনাদেরকে দেখাতে চাই রাজ ভাই। এটা হচ্ছে আমাদের আরেকটা ফ্রিজ, এটা আরেকটা বলে রাখা উচিত। আমি যে ফ্রিজগুলো আপনাদের দেখাইলাম প্রত্যেকটা ফ্রিজ আমাদের ফ্রস্ট, সেমি নন ফ্রস্ট বলে যেটা। আচ্ছা, আগে তো অনেকটা বড় হইতো, শিলপাটার মতো শক্ত হয়ে যেত, এখন অতটা বড় হবে না, আগে 3 ভাগের ঠিক 1 ভাগ বড় হবে এখন। এই ফ্রিজটা আপনাকে আমি দেখাইতে চাই। প্রত্যেকটা ফ্রিজের কনফিগারেশন সবই এক থাকবে, শুধু মডেলগুলো চেঞ্জ হবে। এই ফ্রিজটার মডেল হচ্ছে 186 লিটার, ঠিক আছে। এই ফ্রিজের ভিতর আপনাকে কি দেখাতে চাই আমি, এটা হচ্ছে আপনার ড্রয়ার সিস্টেম, বক্স সিস্টেম ফ্রিজ। এটা হচ্ছে নিচে ডিপ আর এটা উপরে হচ্ছে আমাদের নরমালটা। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম করে থেকে আমরা, এটা হচ্ছে উপরে নরমাল। আচ্ছা মিলন ভাই, জি, এই গ্যাস কিটের যে কোনো আছে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে? গ্যাসকেট আসলে এগুলো আপনার আদার্স যে কোনো পার্টস যে কোনো সমস্যা হলে পরে আপনি 2 বছর ওয়ারেন্টির ভিতরে চলে যাবে। 2 বছরের মধ্যে চলে 2 বছর যে কোনো কিছু, এবং এটা খুব দ্রুত চলে যাবে আপনার বাসায় সার্ভিস দেওয়ার জন্য আমাদের। আচ্ছা ঠিক আছে, এখন আমরা কোন ফ্রিজটা দেখবো? আমরা আরেকটা ফ্রিজ আপনাদেরকে দেখাতে চাই। এই আরেকটা ফ্রিজ আছে ড্রয়ার সিস্টেমের ভিতরে, আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাই। ড্রয়ার সিস্টেমের ভিতরে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার 208 লিটার বলে থাকি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে নতুন একটা কালার, নতুন একটা ফ্রিজ আছে, নতুন আরেকটা মডেল। হ্যাঁ, নতুন বছর উপলক্ষে এই ফ্রিজগুলো আমরা আপনাদেরকে আরেকটু দেখাতে চাই ভালো করে। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম। ড্রয়ার সিস্টেম আগে একটা দেখাইছি, এটা আরেকটা। এটা হচ্ছে আপনার 4টা ড্রয়ার। আগে যেটা দেখাইছি ওইটাতে ড্রয়ার ছিল 3টা, ওটার সাথে এটা আরেক সাইজ বড় আর কি। এটা হচ্ছে 4টা ড্রয়ার, নিচে হচ্ছে ডিপ, ঠিক উপরে হচ্ছে এটা নরমাল। এটার ডিপটা নিচে? হ্যাঁ, ডিপটা নিচে। এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই। এটা হচ্ছে লোকে আমাদের ফ্রিজের ভিতর আরেকটা জিনিস থাকে, এটা যেটা আপনার অন্য কোনো কোম্পানিতে দেওয়া থাকে না। এটা হচ্ছে হলো আপনার ডিওডোরাইজার। এই যে এখানে দেওয়া আছে, এটা হচ্ছে ডিওডোরাইজার। এই ডিওডোরাইজারের কাজটা হচ্ছে হলো যে আপনার নরমালি যে খাবারটা রাখবেন এই খাবারটা ফ্রেশ এবং তরতাজা রাখবে। হ্যাঁ, খাবারে কোনো গন্ধ হবে না, কোনো ইয়া হবে না। এটা হচ্ছে লোকে নরমালি ব্যবহার করার জন্য শুধু। আর এটার আরেকটু কাজ আছে, এটা আপনার 1 মাস অন্তর অন্তর ওই 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রোদে দিতে হয়। রোদে দিলে পরে এটা আবার পুনরায় রিচার্জেবল হয়। রিচার্জেবল হয়। এটা আপনার শুধুমাত্র নরমালে ব্যবহার করতে পারবেন। এটা কতদিন চলবে এটা? এটা আপনার যতদিন আপনি রাখতে পারবেন ততদিনই চলবে, আজীবন চলবে। মাসে মাসে একটু রোদে দিতে হবে, লক্ষ্য রাখতে হবে এটা প্রতি মাসে যেন আমরা একবার এটা ইয়া দিয়ে রাখি, একটু রোদে দেই। আচ্ছা, আর এটা অবশ্যই মনে রাখতে হবে, যদি এই ডিওডোরাইজারটা যদি আমরা ডিপে ব্যবহার করি তাহলে কিন্তু অবশ্যই এটা ড্যামেজ হয়ে যাবে। এটা শুধু নরমালে ব্যবহারের জন্য। আরেকটা জিনিস যেটা দেওয়া আছে এখানে, আমরা আরেকটা জিনিস দেখাই আপনাদের। এটা হচ্ছে আপনার আমাদের যে কপার রিয়ার যেটা থাকে, এটা হচ্ছে আপনার কপার টিউব, কখনো জং ধরবে না বা মরিচা পড়বে না। আর এখানে আরেকটা জিনিস দেওয়া আছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট। এই অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেটের কাজটা হচ্ছে ওই যে আপনার জীবাণু হবে না, জীবাণু টিবাণু যা আছে সব নিষ্ক্রিয় করবে। আচ্ছা মিলন ভাই, জি, এখন আমরা একটু বড় সেগমেন্টের ফ্রিজ দেখি। আমি আরেকটু বড় সাইজের ফ্রিজ আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে 333 লিটার। এটারও কনফিগারেশন যা আছে সব কিছু সেম হবে, একই থাকবে। এটা জাস্ট নিচে নরমাল আগের গুলার মতো, উপরে হচ্ছে আপনার ডিপ। এটা হচ্ছে ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, 333 লিটার। আর আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে। এটার প্রাইসটা কেমন? এটা প্রাইস আছে রাজ ভাই, এটা 41,490 টাকা প্রাইস আছে বর্তমান মূল্যে। ওই সাথে সবগুলা ফ্রিজের সাথে আপনার ওই ইয়া পাবেন, আপনি SMS এর মাধ্যমে ডিসকাউন্টের সুবিধা আছে, SMS এর মাধ্যমে আরো ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, এরপর আমরা কোন ফ্রিজটা দেখবো? তারপর আপনি আমাদের ইয়ে আছে নন ফ্রস্ট ফ্রিজ আছে, নন ফ্রস্ট দেখতে পারেন। নন ফ্রস্ট হচ্ছে এখানে কোনো আইস হবে না, কোনো বরফ হবে না, পরিষ্কার করার কোনো ঝামেলা নাই আপনার। এটা হচ্ছে সিঙ্গারের প্রোডাক্ট, এটা আমি আপনাকে দেখাই। এটা হচ্ছে নিচে হচ্ছে নরমাল ফ্রিজটা, এটা হচ্ছে আপনার নিচে হচ্ছে নরমাল
যথারীতি, আর উপরে হচ্ছে হলো ডিপ। এটা হচ্ছে ফুললি নন ফ্রস্ট, এখানে কোনো আইস হবে না, এটা হচ্ছে পুরোটা নর্মাল। আর এই ফ্রিজটা হচ্ছে আপনার খুবই ভালো মানের একটা ফ্রিজ। আর এটা হচ্ছে লোক আরেকটা ফ্রিজ, এটা সিঙ্গারই সেল করে এখন। এটা হচ্ছে আর্সেনিক গ্রুপের প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ইউরোপের নাম্বার 1 ব্র্যান্ড বেকো। বেকো হচ্ছে আর্সেনিক গ্রুপের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সরাসরি থাইল্যান্ড থেকে কমপ্লিট। এটা হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ডাবল ডোর যেটা বলি, সাইড বাই সাইড। এই ফ্রিজটা আমি দেখাই একটু। এটা হচ্ছে সাইড বাই সাইড, হচ্ছে আপনার এই পাশের পুরোটা হচ্ছে নরমাল, যা দেখতে পাচ্ছেন পুরোটা নরমাল। আর এই সাইডে যা আছে হচ্ছে আপনার ডিপ। এটা আমরা সাইড বাই সাইড বলে থাকি। এটা হচ্ছে আপনার 517 লিটার। এটা হচ্ছে আপনার ফুল নন ফ্রস্ট। এই ফ্রিজের আপনার টেম্পারেচার হচ্ছে সামনে, এখানে আপনার দুই সাইডে দুইটা টেম্পারেচার থাকে। আপনার বাম পাশে যেটা আছে এটা আপনার ডিপের টেম্পারেচার শো করবে, আর ডান পাশে আরেকটা টেম্পারেচার শো করবে। আর এখানে আপনার চাইল্ড লক আছে, 3 সেকেন্ডের ভিতর আপনি একটা লক করে রাখতে পারবেন। পরবর্তীতে আপনার এটা লক না করা পর্যন্ত এই প্রোগ্রামটা চেঞ্জ করতে পারবেন। এবং এই ফ্রিজটা হচ্ছে আপনার গুণগত মান সম্পন্ন। এই ফ্রিজটাও ঠিক আমরা থাইল্যান্ড থেকে সরাসরি আসে। এটার প্রাইস আছে আপনার হলো গিয়া, এটার মডেল নাম্বারটা আমি আপনাদেরকে একটু বলে দিই। এটার মডেল নাম্বার হচ্ছে FF255, ঠিক আছে। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ৮৬,৯৯০। আর এই ফ্রিজটা সম্পর্কে আপনাদের আরেকটু আমি বলে রাখি, এটা হচ্ছে হলো আপনাদের বাসায় যদি কোনো পুরনো ফ্রিজ যদি থাকে, সেই ফ্রিজের সাথে আপনি এক্সচেঞ্জ অফারে আপনি এটাতে আসতে পারবেন। পুরনো যে কোনো ফ্রিজ, যে কোনো কোম্পানি, যে কোনো সাইজ, ওই ফ্রিজটার সাথে আপনি এই ফ্রিজটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তাতে আপনার ওই পুরনো ফ্রিজটার দাম ধরবে ৭,০০০। এরকম বিভিন্ন রকম আপনি এক্সচেঞ্জ অফারে আমাদের নন ফ্রস্ট ফ্রিজগুলো ক্রয় করতে পারবেন। আর আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখায়, ডাবল ডোর আমাদের আরেকটা ফ্রিজ আছে। এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাক। এটা হচ্ছে আপনার হ্যান্ডেল সিস্টেম। আমাদের এটা হচ্ছে আপনার পুরোটা এক সাইড পুরোটা ডিপ, যা দেখতে পাচ্ছেন আপনার পুরোটা ডিপ। আর এই পাশে আপনার দেখা আছে ইয়া করতে পারবেন, পুরোটা হচ্ছে নরমাল। আর এটা হচ্ছে আপনার ফুল নন ফ্রস্ট, ঠিক আছে। আপনার এটা সবজি বক্স আছে আপনার হচ্ছে দুইটা, ফ্রুট বক্স আছে একটা, আর ভেজিটেবল বক্স আছে হচ্ছে একটা। আর এখানে ডিপে আছে হচ্ছে একটা বক্স, আর নরমাল ডিপে আছে একটা বক্স উপরে, আর একটা বক্স আছে নিচে, আর পুরোটা আপনার বক্স ছাড়া। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার FF269VI। VI এর অর্থ হচ্ছে আপনার এটা হচ্ছে ইনভার্টার। এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি। এটাতে আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে। নরমালি যে ফ্রিজগুলো আমি আগে দেখাইছি ওগুলোর থেকে আপনার আরো অর্ধেকটা বিদ্যুৎ বিল কমে যাবে। এটা হচ্ছে ইনভার্টারের কাজ। আর এখানে আরেকটা ফ্রিজ আছে, ফ্রিজটা ক্যামেরা একটু দেখাই। এটার প্রাইসটা এটার প্রাইসটা সম্পর্কে আপনাদের জানানো হয়নি। প্রাইসটা হচ্ছে আপনার ১,২০,৯৯০। আর এখানে আরেকটা ফ্রিজ আছে, এই ফ্রিজটা হচ্ছে এটা হচ্ছে বেকো। বেকো হচ্ছে ইউরোপের নাম্বার 1 ব্র্যান্ড আর্সেনিক গ্রুপের প্রোডাক্ট। আর এটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বার্সেলোনার যে প্লেয়ার আছেন মেসি, উনি নিজের এটা ইয়া করতেন। আর এটা আপনি আরেকটু দেখাই আমি। এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নরমাল, উপরে হচ্ছে পুরোটা নরমাল, আর নিচে হচ্ছে আপনার পুরোটা ডিপ। সারা বাংলাদেশের ভিতরে এই একটা মাত্র প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়, এটা হচ্ছে বেকোর 50-50 নন ফ্রস্টের ভিতরে। আর এটার আরেকটু বিশেষত্ব আছে, এটা হচ্ছে আপনার ইউরোপের কোম্পানি, যেহেতু এটা সরাসরি তুরস্ক থেকে অ্যাসেম্বলি হয়ে সরাসরি বাংলাদেশে চলে আসে। আর আগে যে ফ্রিজগুলো দেখছে ওই ফ্রিজগুলো থাইল্যান্ড থেকে আসে, চায়না থেকে আসে। আর এই ফ্রিজটা সরাসরি আপনার তুরস্ক থেকে অ্যাসেম্বলি হয়ে আসে। এখানে আরেকটা জিনিস আমাদের দেখা দিচ্ছে আপনাদের, এখানে আরেকটা জিনিস আছে, এটা ওয়াটার ডিসপেন্সার। এই ওয়াটার ডিসপেন্সারের কাজটা হচ্ছে আমরা অনেক সময় ফ্রিজের ভিতরে পানির বোতল রেখে ঠান্ডা পানি অনেক সময় খেতে চাই। আপনার এখানে ফ্রিজের ভিতরে বোতল রেখে ঠান্ডা পানি খাওয়ার কোনো দরকার নাই। আমাদের এখানে একটা অপশন আছে, আপনি এটার ভিতর দিয়া 3 লিটার পানি দিতে পারবেন। পানিটা ভিতরে ফিল্টার হয়ে চলে আসবে এখানে। হ্যাঁ, দেন আপনি এখানে যদি ঠান্ডা পানিটা খেতে চান, আপনার নিচে গ্লাস ধরবেন, এখানে চাপ দিবেন, পানিটা ফিল্টার হয়ে আপনার গ্লাসে চলে আসবে। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সারের কাজ। আর এটার বর্তমান মূল্য আছে হচ্ছে এটা মডেল নাম্বারটা আগে একটু আপনাদের বলে দিই আমি। এটা হচ্ছে 369 BDBB। আর এটা হচ্ছে আপনার বর্তমান বাজার মূল্য আছে ৭৫,৪৯০ টাকা। আচ্ছা, ধন্যবাদ মিলন ভাই।